जय सच्चिदानंद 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 जय सच्चिदानंद। দ্বিতীয় অধ্যায়। জয় জয় জগন মঙ্গল গৌরচন্দ্র, দান দেহ হৃদয়ে তোমার পদ দ্বন্দ্ব। ভক্ত গোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তিলভ্য হয়। ঠাকুরের প্রেম দেখি সর্বভক্তগণ, পরম বিস্মিত হইল সবাকার মন। পরম সন্তোষে সবে অদ্বৈতের স্থানে, সবে কহিলেন যত হইল দর্শনে। ভক্তিযোগ প্রভাবে অদ্বৈত মহাবল, অবতরিয়াছে প্রভু জানেন সকল। তথাপি অদ্বৈত তত্ত্ব বুঝন না যায়, সেইক্ষণে প্রকাশিয়া তখনে লুকায়। শুনিয়া অদ্বৈত বড় হরিষ হইলা, পরম আবিষ্ট হই কহিতে লাগিলা। মোর আজিকার কথা শুনো ভাই সব, নিশীতে দেখিলু আমি কিছু অনুভব। গীতার পাঠের অর্থ ভালো না বুঝিয়া, থাকিলাম দুঃখ ভাবি উপাস করিয়া। কথরাত্রি আসি মোরে বলে একজন, উঠো আচার্য ঝাট করহ ভোজন। এই পাঠ এই অর্থ কহিল তো মারে, উঠিয়া ভোজন করো পুজহ আমারে। আর কেন দুঃখ ভাব পাইলা সকল, যে লাগি সংকল্প কইলা সে হইল সফল। যত উপবাস কইলা যত আরাধন, যতেক করিলা কৃষ্ণ বলিয়া ক্রন্দন। জানিতে ভুজ তুলি প্রতিজ্ঞা করিলা, সে প্রভু তোমারে এবে বিদিত হইলা। সর্বদেশে হইবে কৃষ্ণের কীর্তন, ঘরে ঘরে নগরে নগরে অনুক্ষণ। ব্রহ্মার দুর্লভ ভক্তি আছয়ে যতে, তোমার প্রসাদে এবে সবে দেখিবে। এই শ্রীবাসের ঘরে যতেক বৈষ্ণব, ব্রহ্মাদির দুর্লভ দেখিবে অনুভব। ভোজন করহ তুমি আমার বিদায়, আর বার আসিবাং ভোজন বেলায়। চক্ষু মেলি চাহি দেখি এই বিশ্বম্ভর, দেখিতে দেখিতে মাত্র হইলা অন্তর। কৃষ্ণের রহস্য কিছু না পারি বুঝিতে, কোন রূপে প্রকাশ বা করেন কাহাতে। ইহার অগ্রজ পূর্বে বিশ্বরূপ নাম, আমার সঙ্গে আসি গীতা করিত ব্যাখ্যান। এই শিশু পরম মধুর রূপবান, ভাইকে ডাকিতে আইসেন মোর স্থান। চিত্তবৃত্তি হরে শিশু সুন্দর দেখিয়া, আশীর্বাদ করি ভক্তি হৌক বলিয়া। আভিজাত্যে হয় বড় মানুষের পুত্র, নীলাম্বর চক্রবর্তী তাহার দৌহিত্র। আপনেও সর্বগুণে পরম পণ্ডিত, ইহার কৃষ্ণেতে ভক্তি হইবে উচিত। বড় সুখী হইলাম এ কথা শুনিয়া, আশীর্বাদ করো সবে তথাস্তু বলিয়া। শ্রীকৃষ্ণের অনুগ্রহ হৌক সবারে, কৃষ্ণ নামে মত্ত হও সকল সংসারে। যদি সত্য বস্তু হয় তবে এইখানে, সবে আসিবেন এই বামনার স্থানে। আনন্দে অদ্বৈত করে পরম হুঙ্কার, সকল বৈষ্ণব করে জয় জয়কার। হরি হরি বলি ডাকে বদন সবার, উঠিল কীর্তন রূপ কৃষ্ণ অবতার। কেহ বলে নিমাই পণ্ডিত ভালো হইলে, তবে সংকীর্তন করি মহাকুতূহলে। আচার্যের প্রণতি করিয়া ভক্তগণ, আনন্দে চলিলা করি হরি সংকীর্তন। প্রভু সঙ্গে যাহার
যাহার দেখা হয় পরময় আদর করি সবে সম্ভাষায়। প্রাতকালে যাবে প্রভু চলে গঙ্গা স্নানে, বৈষ্ণব সবার সঙ্গে হয় দর্শনে। শ্রীবাসাদি দেখিলে ঠাকুর নমস্করে, প্রীত হইয়া ভক্তগণ আশীর্বাদ করে। তোমার হোক ভক্তি কৃষ্ণের চরণে, মুখে কৃষ্ণ বলো কৃষ্ণ শুনহ শ্রবণে। কৃষ্ণ ভজিলে সে বাপ সব সত্য হয়, কৃষ্ণ না ভজিলে রূপ বিদ্যা কিছু নয়। কৃষ্ণ সে জগৎ পিতা, কৃষ্ণ সে জীবন, দৃঢ় করি ভজ বাপ কৃষ্ণের চরণ। আশীর্বাদ শুনিয়া প্রভুর বড় সুখ, সবারে চাহেন প্রভু তুলিয়া শ্রীমুখ। তোমরা সে কহ সত্য করি আশীর্বাদ, তোমরা বা কেনে আন করিবে প্রসাদ। তোমরা সে পারো কৃষ্ণ ভজন দিবারে, দাসের সে বিলে কৃষ্ণ অনুগ্রহ করে। তোমরা সে আমারে শিখাও বিষ্ণু ধর্ম, তেই বুঝিত আমার উত্তম আছে কর্ম। তোমা সবা সে বিলে সে কৃষ্ণ ভক্তি পায়, এত বলি কারো পায়ে ধরে সেই ঠাঁই। নিঙাড়য়ে বস্ত্র কারো করিয়া যতনে, ধুতি বস্ত্র তুলি কারো দেন তো আপনে। কোষ গঙ্গা মৃত্তিকা কাহার দেন করে, সাজি বহি কোনো দিন চলে কারো ঘরে। সকল বৈষ্ণবগণ হায় হায় করে, কি করো তবু করে বিশ্বম্ভরে। এই মতো প্রতিদিন প্রভু বিশ্বম্ভর, আপন দাসের হয় আপনে কিঙ্কর। কোন কর্ম সেবকের প্রভু নাহি করে, সেবকের লাগি নিজ ধর্ম পরিহারে। সকল সুহৃদ কৃষ্ণ সর্বশাস্ত্রী কহে, এতে কে কৃষ্ণের কেহ দেশপেক্ষা নহে। তাহ পরিহরে কৃষ্ণ ভক্তের কারণে, তার সাক্ষী দুর্যোধন বংশের মরণে। কৃষ্ণের করে সেবা ভক্তের স্বভাব, ভক্ত লাগি কৃষ্ণের সকল অনুভাব। কৃষ্ণের বেচিতে পারে ভক্ত ভক্তি রসে, তার সাক্ষী সত্যভামা দ্বারকা নিবাসে। সেই প্রভু গৌরাঙ্গ সুন্দর বিশ্বম্ভর, গুড়রূপে আছে নবদ্বীপের ভিতর। চিনিতে না পারে কেহ প্রভু আপনার, যা সবার লাগিয়া হইলা অবতার। কৃষ্ণ ভজিবারে যার আছে অভিলাষ, সে ভজুক কৃষ্ণের মঙ্গল প্রিয় দাস। সবারই শিখায় গৌরচন্দ্র ভগবানে, বৈষ্ণবের সেবা প্রভু করিয়া আপনে। সাজি বহে ধুতি বহে লজ্জা নাহি করে, সম্ভ্রমে বৈষ্ণবগণ হাত আসি ধরে। দেখি বিশ্বম্ভরের বিনয় ভক্তগণ, অকৈতব আশীর্বাদ করে সর্বক্ষণ। ভয় কৃষ্ণ স্মর কৃষ্ণ শুনো কৃষ্ণ নাম, কৃষ্ণ হও সবার জীবন ধন প্রাণ। বলহ কৃষ্ণ হও কৃষ্ণ দাস, তোমার হৃদয়ে কৃষ্ণ হউন প্রকাশ। কৃষ্ণ বই আর নাহি স্ফুরক তোমার, তোমা হইতে দুঃখ যাও আমা সবাকার। যে সব অধম লোক কীর্তনেরে হাসে, তোমা হইতে তাহারা ডুবুক কৃষ্ণ রসে। যেন তুমি শাস্ত্রে সব জিনিলা সংসার, তেন কৃষ্ণ ভোজি করো পাষণ্ডী সংহার। তোমার প্রসাদে যেন আমরা সকল, সুখে কৃষ্ণ গায় নাচি হইয়া বিহল। হস্ত দিয়া প্রভুর অঙ্গেতে ভক্তগণ, আশীর্বাদ করে দুঃখ করি নিবেদন। এই নবদ্বীপে বাব যত অধ্যাপক, কৃষ্ণ ভক্তি বাখানিতে সবে হয় বক। কি সন্ন্যাসী কি তপস্বী কিবা জ্ঞানী যত, বড় বড় ওই নবদ্বীপে আছে কত। কেহ বা বাখানে বাপ কৃষ্ণেরও কীর্তন, নাহি করে ব্যাখ্যা আর নিন্দে সর্বক্ষণ। যতেক পাপিষ্ঠ শ্রোতা সেই বাক্য ধরে, তৃণ জ্ঞান কেহ আমা সবারে না করে। সন্তাপে পড়োয়ে বাপ দেহ সবাকার, কোথাও না শুনি কৃষ্ণ কীর্তন প্রচার।
এখনে প্রসন্ন কৃষ্ণ হইলা সবারে, এ পথে প্রবিষ্ট করি দিলেন তোমারে। তোমা হইতে হইবে পাষণ্ডীর ক্ষয়, মনেতে আমরা ইহা বুঝিনু নিশ্চয়। চিরজীবী হও তুমি লহ কৃষ্ণ নাম, তোমা হইতে ব্যক্ত হও কৃষ্ণ গুণ গ্রাম। ভক্ত আশীর্বাদ প্রভু শিরে করি লয়, ভক্ত আশীর্বাদে সে কৃষ্ণেতে ভক্তি হয়। শুনিয়া ভক্তের দুঃখ প্রভু বিশ্বম্ভর, প্রকাশ হইতে চিত্ত হইল সত্তর। প্রভু কহে তুমি সব কৃষ্ণের দ্বৈত, তোমরা যে বলো সেই হইবে নিশ্চিত। ধন্য মোর জীবন তোমরা বলো ভালো, তোমরা বাখানিলে গ্রাসিতে না রে কালো। কোন ছাড় হয় পাপ পাষণ্ডীর গণ, সুখে গিয়া করো কৃষ্ণ চন্দ্রের কীর্তন। ভক্ত দুঃখ প্রভু কভু সহিতে না পারে, ভক্ত লাগি সর্বত্র কৃষ্ণের অবতারে। এবে বুঝি তোমরা আনাইবা কৃষ্ণ চন্দ্র, নবদ্বীপে করাইবা বৈকুণ্ঠ আনন্দ। তোমা সভা হইতে হবে জগৎ উদ্ধার, করাইবা তোমরা কৃষ্ণের অবতার। সেবক করিয়া মরে সবেই জানিবা, এইবার মরে প্রভু না পরিহরিবা। সবার চরণ ধুলি লয় বিশ্বম্ভর, আশীর্বাদ সবেই করেন বহুতর। গঙ্গা স্নান করিয়া চলিলা সবে ঘর, প্রভু চলিলেন তবে হাসিয়া অন্তর। আপনে ভক্তের দুঃখ শুনিয়া ঠাকুর, পাষণ্ডীর প্রতি ক্রোধ বাড়িল প্রচুর। সংহারি মূষক বলি করে হুঙ্কার, মুই সেই বলে বারে বার। ক্ষণে হাসে ক্ষণে কান্দে ক্ষণে মূর্ছা পায়, লক্ষ্মীরে দেখিয়া ক্ষণে মারিবারে যায়। এই মত হইলা প্রভু বৈষ্ণব আবেশ, শচী না বুঝয় কোন ব্যাধি বা বিশেষ। স্নেহ বিনু শচী কিছু নাহি জানে আর, সবারে কহেন বিশ্বম্ভরের ব্যবহার। বিধাতা যে স্বামী নীল নীলপুত্রগণ, অবশিষ্ট সকলে আছই একজন। তাহারও কিরূপমতি বুঝনা না যায়, ক্ষণে হাসে ক্ষণে কান্দে ক্ষণে মূর্ছা পায়। আপনে আপনে কহে মনে মনে কথা, ক্ষণে বলে ছিণ্ড ছিণ্ড পাষণ্ডীর মাথা। ক্ষণে গিয়া গাছের উপর ডালে চড়ে, না মেলে লোচন ক্ষণে পৃথিবীতে পড়ে। দন্ত কড়মড়ি করে মালসাট মারে, গড়াগড়ি যায় কিছু বচন না স্ফুরে। নাহি দেখি শুনে লোক কৃষ্ণের বিকার, বায়ু জ্ঞান করি লোক বলে বান্ধিবার। শচী মুখে শুনে যে যে দেখিবারে যায়, বায়ু জ্ঞান করি সবে হাসিয়া পলায়। আস্তে ব্যস্তে মায়ে গিয়া আনয় ধরিয়া, লোকে বলে পূর্ব বায়ু জন্মিল আসিয়া। কেউ বলে তুমি তো অবধ ঠাকুরানী, আর বা ইহান বার্তা জিজ্ঞাসহ কেনি। পূর্বকার বায়ু আসি জন্মিল শরীরে, দুই পায়ে বন্ধন করিয়া রাখো ঘরে। খাইবারে দেহ ডাব নারকেল জল, যাবৎ উন্মাদ বায়ু নাহি করে বল। কেহ বলে ইথে অল্প ঔষধে কি করে, শিবাঘৃত প্রয়োগ সে এই বায়ু নিস্তারে। পাক তৈল শিরে দিয়া করাইবা স্নান, যাবৎ প্রবল নাহি হইবে জ্ঞান। পরম উদার শচী জগতের মাতা, যার মুখে যেই শুনে কহে সেই কথা। চিন্তায় ব্যাকুল আয় কিছু নাহি জানে, গোবিন্দ শরণ লইলা কায় বাক্য মনে। শ্রীবাসাদি বৈষ্ণব সবার স্থানে স্থানে, লোক দ্বারা শচী করিলেন নিবেদনে। একদিন গেলা তথা শ্রীবাস পণ্ডিত, উঠি নমস্কার প্রভু কৈলাসাবহিত। ভক্ত দেখি প্রভুর বাড়িল ভক্তিভাব, লোমহর্ষ অশ্রুপাত কম্প অনুরাগ। তুলসীরে আসিলা করিতে প্রদক্ষিণে, ভক্ত দেখি প্রভু মূর্ছা পাইলা তখনে।
বাহ্য পাই কতক্ষণে লাগিলা কান্দিতে, মহাকম্প কভু স্থির না পারে হইতে। অদ্ভুত দেখিয়া শ্রীনিবাস মনে গণে, মহাভক্তি যোগ বায়ু বলে কোন জনে। বাহ্য পাই প্রভু বলে পণ্ডিতের স্থানে, কি বুঝো পণ্ডিত তুমি মোর এ বিধানে। কেহ বলে মহাবায়ু বান্ধিবার তরে, পণ্ডিত তোমার চিত্তি কি লয় আমারে। হাসি বলে শ্রীবাস পণ্ডিত ভালো ভাই, তোমার যে মতো বাই তাহা আমি চাই। মহাভক্তি যোগ দেখি তোমার শরীরে, শ্রীকৃষ্ণের অনুগ্রহ হইল তোমারে। এতেক শুনিলা যদি শ্রীবাসেরও মুখে, শ্রীবাসের আলিঙ্গন কইলা বড় সুখে। সবে বলে বায়ু সবে আশংসিলা তুমি, আজি বড় কৃতকৃত্য হইলাম আমি। যদি তুমি বায়ু হেন বলিতা আমারে, প্রবেশিতাম আজি মুই গঙ্গার ভিতরে। শ্রীবাস বলেন যে তোমার ভক্তি যো, ব্রহ্মা শিব সনকাদি বাঞ্ছয় এ ভোগ। সবে মিলি এক ঠাঁই করিব কীর্তন, যেতে কেনে না বলে পাষণ্ডী পাপীগণ। শচী প্রতি শ্রীনিবাস বলিলা বচন, চিত্তের যতেক দুঃখ করহ খণ্ডন। বায়ু নহে কৃষ্ণ ভক্তি বলিল তোমারে, ইহা কভু অন্যজন বুঝিবারে নারে। ভিন্ন লোক স্থানে ইহা কিছু না কহিবা, অনেক কৃষ্ণের যদি রহস্য দেখিবা। এতেক কহিয়া শ্রীনিবাস গেলা ঘর, বায়ু জ্ঞান দূর হইল শচীর অন্তর। তথাপিও অন্তর দুঃখিতা শচী হয়, বাহিরায় পুত্র পাছে এই মনে হয়। এই মতে আছে প্রভু বিশ্বম্ভর রায়, কেতানে জানিতে পারে যদি না জানায়। একদিন প্রভু গদাধর করি সঙ্গে, অদ্বৈতে দেখিতে প্রভু চলিলেন রঙ্গে। অদ্বৈত দেখিলা গিয়া প্রভু দুইজন, বসিয়া করেন জল তুলসী সেবন। দুই ভুজ আস্ফালিয়া বলে হরি হরি, ক্ষণে হাসে ক্ষণে কান্দে আপনা পাশরি। মহামত্ত সিংহ যেন করে হুঙ্কার, ক্রোধ দেখি যেন মহারুদ্র অবতার। অদ্বৈতে দেখিবা মাত্র প্রভু বিশ্বম্ভর, পড়িলা মূর্ছিত হই পৃথিবী উপর। ভক্তি যোগ প্রভাবে অদ্বৈত মহাবল, এই মোর প্রাণনাথ জানিলা সকল। কতি যাবে চোরা আজি ভাবে মনে মনে, এতদিন চুরি করি বুলো এইখানে। অদ্বৈতের ঠাঁই তোর না লাগে চোরাই, চোরের উপরে চুরি করিব এথায়। চুরির সময় এবে বুঝিয়া আপনে, সর্বপূজা সজ্জ লই নামিলা তখনে। বদ্দর্ঘ আচমনীয় লই সেই ঠাঁই, চৈতন্য চরণ পূজে আচার্য গোসাই। গন্ধ পুষ্প ধূপ দীপ চরণ উপরে, পুনঃ পুনঃ এই শ্লোক পড়ি নমস্কারে। তথাই বিষ্ণু পুরাণে নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ, জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে ব্রহ্মণ্য দেব, হে গো ব্রাহ্মণ হিতকারী, আপনাকে নমস্কার। হে কৃষ্ণ, হে গোবিন্দ, আপনাকে পুনঃ পুনঃ নমস্কার। পুনঃ পুনঃ শ্লোক পড়ি পড়ো এ চরণে, চিনিয়া আপন প্রভু করো এ ক্রন্দনে। পাখালিলা দুই পদ নয়নের জলে, জোড় হস্ত করি দণ্ডাইলা পদ তলে। হাসি বলে গদাধর জিহা কামড়াই, বালকেরে গোসাই এমতো না জুয়ায়। হাসয় অদ্বৈত গদাধরের বচনে, গদাধর বালকে জানিবা কত দিনে। চিত্তে বড় বিস্মিত হইলা গদাধর, হেন বুঝি অবতীর্ণ হইলা ঈশ্বর। কতক্ষণে বিশ্বম্ভর প্রকাশিয়া বাহ্য, দেখেন আবেশময় অদ্বৈত আচার্য। আপনারে লুকায়েন প্রভু বিশ্বম্ভর,
অদ্বৈতের স্তুতি করে জুড়ি দুই কর। নমস্কার করি তাঁর পদধূলি লয়, আপনার দেহ প্রভু তাঁরে নিবেদায়। অনুগ্রহ তুমি মোরে কর মহাশয়, তোমার সে আমি হেন জানিহ নিশ্চয়। ধন্য হইলাম আমি দেখিয়া তোমারে, তুমি কৃপা করিলে সে কৃষ্ণ নাম স্ফুরে। তুমি সে করিতে পারো ভববন্ধ নাশ, তোমার হৃদয়ে কৃষ্ণ সর্বদা প্রকাশ। নিজ ভক্তি বাড়াইতে ঠাকুর সে জানে, যেন করে ভক্ত তেন করেন আপনে। মনে বলে অদ্বৈত কি কর ভারী ভুরি, চোরেরও উপরে আগে করিয়াছি চুরি। হাসিয়া অদ্বৈত কিছু করিলা উত্তর, সভা হইতে তুমি মোর বড় বিশ্বম্ভর। কৃষ্ণ কথা কৌতুকে থাকিব এই ঠাঁই, নিরন্তর তোমা যেন দেখিবারে পাই। সর্ব বৈষ্ণবের ইচ্ছা তোমারে দেখিতে, তোমার সহিত কৃষ্ণ কীর্তন করিতে। অদ্বৈতের বাক্য শুনি পরম হরিষে, স্বীকার করিয়া চলিলেন নিজ বাসে। জানিলা অদ্বৈত হইল প্রভুর প্রকাশ, পরীক্ষিতে চলিলেন শান্তিপুর বাস। সত্য যদি প্রভু হয় মুই হও দাস, তবে মরে বান্ধিয়া আনিবে নিজ পাশ। অদ্বৈতের চিত্ত বুঝিবার শক্তি কার, যার শক্তি কারণে চৈতন্য অবতার। এসব কথায় যার নাহিক প্রতীত, সদ্য অধ্যপাত তার জানিহ নিশ্চিত। মহাপ্রভু বিশ্বম্ভর প্রতিদিনে দিনে, সংকীর্তন করে সর্ব বৈষ্ণবের শনে। সবে বড় আনন্দিত দেখি বিশ্বম্ভর, লক্ষিতে না পারে কেহ আপন ঈশ্বর। সর্ববিলক্ষণ তাঁর পরম আবেশ, দেখিয়া সবার চিত্তে সন্দেহ বিশেষ। যখন প্রভুর হয় আনন্দ আবেশ, কে কহিবে তাহা সবে পারে প্রভু শেষ। শতেক জনেও কম্প ধরিবারে নারে, নয়নে বহে শত শত নদী ধারে। কনক পনস যেন পুলকিত অঙ্গ, ক্ষণে ক্ষণে অট্ট অট্ট হাসে বহু রঙ্গ। ক্ষণে হয় আনন্দে মূর্ছিত প্রহরে, বাহ্য হইলে না বলেন কৃষ্ণ ব্যতিরে। হুঙ্কার শুনিতে দুই শ্রবণ বিদরে, তান অনুগ্রহে তান ভক্তগণ তরে। সর্ব অঙ্গ স্তম্ভাকৃতি ক্ষণে ক্ষণে হয়, ক্ষণে হয় সেই অঙ্গ নবনীতময়। অপূর্ব দেখিয়া সব ভাগবত গণে, নরজ্ঞান আর কেহ না করয়ে মনে। কেহ বলে এ পুরুষ অংশয় অবতার, কেহ বলে এ শরীরে কৃষ্ণের বিহার। কেহ বলে কি বাসুক প্রহ্লাদ নারদ, কেহ বলে হেন বুঝি খণ্ডিল আপদ। যত সব ভাগবত গণের গৃহিণী, তারা বলে কৃষ্ণ আসি জন্মিলায় আপনি। কেহ বলে এই বুঝি প্রভু অবতার, এই মতো মনে সবে করেন বিচার। বাহ্য হইলে ঠাকুর সবার গলা ধরি, যে ক্রন্দন করে তাহা কহিতে না পারি। তথাহি শ্রীকৃষ্ণ কর্ণামৃতে অমূন্য ধন্যানি দিনান্তরানি, হরে তদালোকো নমন্তরেণ। অনাথ বন্ধো করুণৈক সিন্ধো, হাহন্ত হাহন্ত কথং নয়ামি। ওগো গোপীজনের চিত্ত চোরা, ওগো অবলার বান্ধব, ওগো দয়ার সাগর শ্যাম, হায় হায় তোমায় না দেখে এই বিশ্রী দিনগুলো আমি কি করে কাটাই বলো। কোথা গেলে পাইব সে মুরলী বদন, বলিতে ছাড়ো এ শ্বাস করো এ ক্রন্দন। স্থির হই প্রভু সব আপ্তগণ স্থানে, প্রভু বলে মোর দুঃখ করো নিবেদনে। প্রভু বলে মোর সে দুঃখের অন্ত নাই, পাইয়াও হারাইনু জীবন কানাই।
সবার সন্তোষ হইল রহস্য শুনিতে, শ্রদ্ধা করি সবে বসিলেন চারি ভিতে। কানাইর নাটশালা নামে এক গ্রাম, গয়া হইতে আসিতে দেখিনু সেই স্থান। তমাল শ্যামল এক বালক সুন্দর, নবগুঞ্জা সহিত কুন্তল মনোহর। বিচিত্র ময়ূর পুচ্ছ শোভে তদুপরি, ঝলমল মণিগণ লক্ষিতে না পারে। হাতেতে মোহন বাঁশি পরম সুন্দর, চরণে নূপুর শোভে অতি মনোহর। নীলস্তম্ভ যিনি ভুজে রত্ন অলঙ্কার, শ্রীবৎস কৌস্তুভ বক্ষে শোভে মণিহার। কি কহিব সে পীত ধটির পরিধান, মকর কুণ্ডল শোভে কমল নয়ন। আমার সমীপে আইলা হাসিতে হাসিতে, আমা আলিঙ্গিয়া পালাইলা কোন ভিতে। কিরূপে কহেন কথা শ্রী গৌর সুন্দরে, তান কৃপা বিনা তাহা কে বুঝিতে পারে। কহিতে কহিতে মূর্ছা গেলা বিশ্বম্ভর, পড়িলাহা কৃষ্ণ বলি পৃথিবী উপর। আতে ব্যথে ধরে সব কৃষ্ণ কৃষ্ণ বলি, স্থির করি ঝাড়িলেন শ্রী অঙ্গের ধুলি। স্থির হইয়াও প্রভু স্থির নাহি হয়, কোথা কৃষ্ণ বলিয়া কান্দায়। ক্ষণেকে হইলা স্থির শ্রী গৌর সুন্দর, স্বভাবে হইলা অতি নম্র কলেবর। পরম সন্তোষ চিত্ত হইল সবার, শুনিয়া প্রভুর ভক্তি কথার প্রচার। সবে বলে আমরা সবার বড় পুণ্য, তুমি হেন সঙ্গে সবে হইলাম ধন্য। তুমি সঙ্গে যার তার বৈকুণ্ঠে কি করে, তিলেকে তোমার সঙ্গে ভক্তি ফল ধরে। অনুপাল্য তোমার আমরা সর্বজন, সবার নায়ক হই করহ কীর্তন। পাষণ্ডীর বাক্যে দগ্ধ শরীর সকল, তোমারে প্রেম জলে করহ শীতল। সন্তোষে সবার প্রতি করিয়া আশ্বাস, চলিলেন মত্ত সিংহ প্রায় নিজ বাস। গৃহে আইলেও নাহি ব্যবহার প্রস্তাব, নিরন্তর আনন্দ আবেশ আবির্ভাব। কত বা আনন্দ ধারা বহে শ্রী নয়নে, চরণের গঙ্গা কিবা আইল বদনে। কোথা কৃষ্ণ মাত্র প্রভু বলে, আর কেহ কথা নাই পায় জিজ্ঞাসিলে। যে বৈষ্ণবে ঠাকুর দেখেন বিদ্যমানে, তাহার এই জিজ্ঞাসেন কৃষ্ণ কোনখানে। বলিয়া ক্রন্দন প্রভু করে অতিশয়, যে জানে যে মত সেই মত প্রবোধয়। একদিন তাম্বুল লইয়া গদাধর, হরিষে হইলা আসি প্রভুর গোচর। গদাধরে দেখি প্রভু করেন জিজ্ঞাসা, কোথা কৃষ্ণ আছেন শ্যামল পীত বাসা। সে আরতি দেখিতে সর্বহৃদয় বিদরে, কি বলিবে হেন বচন না স্ফুরে। সম্ভ্রমে বলেন গদাধর মহাশয়, নিরবধি থাকে কৃষ্ণ তোমার হৃদয়। হৃদয়ে আছেন কৃষ্ণ বচন শুনিয়া, আপন হৃদয় প্রভু চিরে নখ দিয়া। আথে ব্যথে গদাধর দুই হাতে ধরি, নানা মতে প্রবোধি রাখিলা স্থির করি। এই আসিবেন কৃষ্ণ স্থির হও মনে, গদাধর বলে আয় দেখেন আপনে। বড় তুষ্ট হইলা আয় গদাধর প্রতি, এই মত শিশুর বুদ্ধি নাই দেখি কতি। মুই ভয়ে নাহি পারি সম্মুখ হইতে, শিশু হই কেমনে প্রবোধিল ভালো মতে। আই বলে বাপ তুমি সর্বদা থাকিবা, ছাড়িয়া উহার সঙ্গ কোথা না যাইবা। অদ্ভুত প্রভুর প্রেম যোগ দেখিয়াই, পুত্র হেন জ্ঞান আর মনে কিছু নাই। মনে ভাবে আয় এ পুরুষ নর নহে, মনুষ্যের নয়ন কি এত ধারা বহে। নাহি জানি আসিয়াছে কোন মহাশয়,
ভয়ে আই প্রভুর সম্মুখ নাহি হয়। সর্বভক্তগণ সন্ধ্যা সময় হইলে আসিয়া প্রভুর গৃহে অল্পে অল্পে মিলে। ভক্তিযোগ সহিত যেসব শ্লোক হয় পড়িতে লাগিলা শ্রী মুকুন্দ মহাশয়। পুণ্যবন্ত মুকুন্দের হেন দিব্য ধ্বনি শুনিলে আবিষ্ট হেন দ্বিজমণি। হরি বল বলি প্রভু লাগিলা গর্জিতে, চতুর্দিকে পড়ে কেহ না পারে ধরিতে। ত্রাস হাস কম্প শ্বেত পুলক গর্জন, একেবারে সর্বভাব দিলা দর্শন। অপূর্ব দেখিয়া সুখে গায় ভক্তগণ, ঈশ্বরের প্রেমাবেশ নহে সম্বরণ। সর্বনিশা যায় যেন মুহূর্তে কো প্রায়, প্রভাতে বা কথঞ্চিত প্রভু বাহ্য পায়। এই মতো নিজ গৃহে শ্রী শচীনন্দন, নিরবধি নিশি দিশি করেন কীর্তন। আরম্ভিলা মহাপ্রভু কীর্তন প্রকাশ, সকল ভক্তের দুঃখ হয় দেখি নাশ। হরি বল বলি ডাকে শ্রী শচীনন্দন, ঘন ঘন পাষণ্ডীর হয় জাগরণ। নিদ্রা সুখ ভঙ্গে বহির্মুখ ক্রুদ্ধ হয়, যার যেন মত ইচ্ছা বল গিয়া মরয়। কেহ বলে এগুলার হইল কি ভাই, কেহ বলে রাত্রি নিদ্রা যাইতে না পায়। কেহ বলে গোসাই ঋষিবে বড় ডাকে, এগুলার সর্বনাশ হইবে এই পাকে। কেহ বলে জ্ঞান যোগ এড়িয়া বিচার, পরম উদ্ধত হেন সবার ব্যবহার। কেহ বলে কিসের কীর্তন কে বা জানে, এই পাক করে এই শিবাসিয়া বামনে। মাগিয়া খাইবার লাগি মিলিচারি ভাই, কৃষ্ণ বলি ডাক ছড়ে যেন মহাবাই। মনে মনে বলিলে কি পুণ্য নাহি হয়, বড় করি ডাকিলে কি পুণ্য উপজয়। কেহ বলে আরে ভাই পড়িল প্রমাদ, শ্রীবাসের লাগি হইল দেশের উৎসাদ। আজি মুই দেওয়ানে শুনিল সব কথা, রাজার আজ্ঞায় দুই নাও আইসে এথা। শুনিলেক নদী আর কীর্তন বিশেষ, ধরিয়া নিবারে হইল রাজারও আদেশ। যেতে দিকে পলাইবে শ্রীবাস পণ্ডিত, আমাশাবা লইয়া সর্বনাশ উপস্থিত। তখনই বলিনু মুই হইয়া মুখর, শ্রীবাসের ঘর ফেলি গঙ্গার ভিতর। তখনই না কইলে ইহা পরিহাস জ্ঞানে, সর্বনাশ হয় এবে দেখ বিদ্যমানে। কেহ বলে আমরা সবার কোন দায়, শ্রীবাসে বান্ধিয়া দিব যেবাজ আসি চায়। এই মতো কথা হইল নগরে নগরে, রাজনৌকা আইসে বৈষ্ণব ধরিবারে। বৈষ্ণব সমাজে সবে এ কথা শুনিলা, গোবিন্দ সঙ্গরি সবে ভয় নিবারিলা। যে করিবে কৃষ্ণচন্দ্র সেই সত্য হয়, সে প্রভু থাকিতে কোন অধমেরে ভয়। শ্রীবাস পণ্ডিত বড় পরম উদার, যেই কথা শুনে সেই প্রত্যয় তাহার। যবনের রাজ্য দেখি মনে হইল ভয়, জানিলেন গৌরচন্দ্র ভক্তের হৃদয়। প্রভু অবতীর্ণ নাহি জানে ভক্তগণ, জানাইতে আরম্ভিলা শ্রী শচীনন্দন। নির্ভয়ে বেড়ায় মহাপ্রভু বিশ্বম্ভর, ত্রিভুবনে অদ্বিতীয় মদন সুন্দর। সর্বাঙ্গে লেপিয়াছেন সুগন্ধি চন্দন, অরুণ অধর শোভে কমল নয়ন। চাঁচর চিকুর শোভে পূর্ণচন্দ্র মুখ, স্কন্ধে উপবীত শোভে মনোহর রূপ। দিব্য বস্ত্র পরিধান অধরে তাম্বুল, কৌতুকে গেলেন প্রভু ভাগীরথী কুল। যতেক সুকৃতি হয় দেখিতে হরিশ, যতেক পাষণ্ডী সব হয় বিমরিশ। এত ভয় শুনিয়াও ভয় নাহি পায়, রাজার কুমার যেন নগরে বেড়ায়। আর জন বলে ভাই বুঝিলাম থাক, যত দেখো এই সব পলাবার পাক। নির্ভয়ে চাহেন চারিদিকে বিশ্বম্ভর,
গঙ্গার সুন্দর স্রোত পুলিন সুন্দর। গাভী এক যুথ দেখে পুলিনেতে চরে, হম্বারপ করি আইসে জল খাইবারে। ঊর্ধ্ব পুচ্ছ করি কেহ চতুর্দিকে ধায়, কেহ যুঝে কেহ শুয়ে কেহ জল খায়। দেখিয়া গর্জয় প্রভু করে হুঙ্কার, মুই সেই বলে বার বার। এই মতে ধাইয়া গেলা শ্রীবাসের ঘরে, কি করিস শ্রীবাসিয়া বলে হুঙ্কারে। নৃসিংহ পূজয় শ্রীনিবাস যেই ঘরে, পুন পুন লাথি মারে তাহার দুয়ারে। কাহারে পূজিস পরিষ্কার ধ্যান, যাহারে পূজিস তারে দেখ বিদ্যমান। জ্বলন্ত অনল দেখে শ্রীবাস পণ্ডিত, হইল সমাধি ভঙ্গ চাহি চারি ভিত। দেখে বিরাসনে বসি আছে বিশ্বম্ভর, চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্মধর। গর্জিতে আছয় যেন মত্ত সিংহ সার, বাম কক্ষে তালি দিয়া করে হুঙ্কার। দেখিয়া হইল কম্প শ্রীবাস শরীরে, স্তম্ভ হইল শ্রীনিবাস কিছুই নাশ পুরে। ডাকিয়া বলে প্রভু, আরে শ্রীনিবাস, এতদিন না জানিস আমারও প্রকাশ। তোর উচ্চ সংকীর্তনে নাড়ার হুঙ্কারে, ছাড়িয়া বৈকুণ্ঠ আইনু সর্বপরিবারে। নিশ্চিন্তে আসো তুমি মোরে না জানিয়া, শান্তিপুরে গেল নাড়া আমারে এড়িয়া। সাধু উদ্ধারিমু দুষ্ট বিনাশিবু সব, তোর কিছু চিন্তা নাহি পরম স্তব। প্রভুরে দেখিয়া প্রেমে কান্দে শ্রীনিবাস, ঘুচিল অন্তর ভয় পাইয়া আশ্বাস। হরিষে পূর্ণিত হইল সর্বকলে বর, দাণ্ডাইয়া স্তুতি করে জুড়ি দুই কর। সহজে পণ্ডিত বড় মহাভাগবত, আজ্ঞা পায় স্তুতি করে যেন অভিমত। ভাগবতে আছে ব্রহ্ম মহাপনদন, সেই শ্লোক পড়ি স্তুতি করেন প্রথম। তথাই শ্রীমদ্ভাগবতে নৌমিঢ্যতে অভ্র বপুষে তড়িদম্বরায়, গুঞ্জাবতংশ পরিপিচ্ছল সম্মুখায়। বনস্রজ্যে কবল বিত্র বিষাণ বেণু, লক্ষ্মশ্রিয়ে মৃদু পদে পশুপাঙ্গজায়। হে নিত্যপূজ্য বিভো, নভমেঘের ন্যায় তোমার শ্যাম তনু, বিদ্যুৎ দামের ন্যায় তোমার পীতবসন। গুঞ্জা নির্মিত কর্ণভূষণদয় ও ময়ূরপুচ্ছ রচিত চূড়ায় তোমার মুখমণ্ডল শোভমান। তোমার গলদেশে বনমালা, দধিসিক্ত অন্নগ্রাস, বেত্র, বিষাণ ও বেণু, এই সকল অপ্রাকৃত লক্ষণে তোমার বিশেষ শোভা। তোমার পদদয় অতি কোমল, তুমি গোপরাজ শ্রী নন্দের তনয়, তোমাকে প্রণাম করি। বিশ্বম্ভর চরণে আমার নমস্কার, নবঘন বর্ণপিত বসন যাহার। সচির নন্দন পায়ে মোর নমস্কার, নমো গুঞ্জ শিখি পুচ্ছ ভূষণ যাহার। গঙ্গাদাস শিষ্য পায়ে মোর নমস্কার, বনমালা করে দধি ওদন যাহার। জগন্নাথ পুত্র পায়ে মোর নমস্কার, কোটি চন্দ্র যিনি রূপ বদন যাহার। শৃঙ্গ বেত্র বেণু চিহ্ন ভূষণ যাহার, সেই তুমি তোমার চরণে নমস্কার। চারি বেদে যারে ঘোষে নন্দের কুমার, সেই তুমি তোমার চরণে নমস্কার। ব্রহ্মস্তবে স্তুতি করে প্রভুর চরণে, স্বচ্ছন্দে বলয়ে যত আইসে বদনে। তুমি বিষ্ণু তুমি কৃষ্ণ তুমি যজ্ঞেশ্বর, তোমার চরণদ গঙ্গা তীর্থবর। জানকী জীবন তুমি তুমি নরসিংহ, অজ ভব আদি তব চরণের ভৃঙ্গ। তুমি সে বেদান্ত বেদ্য তুমি নারায়ণ, তুমি সে ছলিলা বলি হইয়া বামন। তুমি হয়গ্রীব
তুমি জগত জীবন, তুমি নীলাচল চন্দ্র সবারও কারণ। তোমারও মায় কার নাই হয় ভঙ্গ, কমলা না জানে যার শনে এক সঙ্গ। সঙ্গী সখা ভাই সর্বমতে সে বেজে, হেন প্রভু মোহ মানে অন্য জনাকে। মিথ্যা গৃহবাসে মোরে পাড়িয়াছে ভোলে, তোমা না জানিয়া মোর জন্ম গেল হেলে। নানা মায়া করো তুমি আমারে বঞ্চিলা, সাজি ধুতি আদি করি সকলি বহিলা। তাতে মোর ভয় নাহি শুনো প্রাণনাথ, তুমি হেন প্রভু মোরে হইলা সাক্ষাৎ। আজি মোর সকল দুঃখের হইল নাশ, আজি মোর দিবস হইল পরকাশ। আজি মোর জন্ম কর্ম সকল সফল, আজি মোর উদয় সকল সুমঙ্গল। আজি মোর পিতৃকুল হইল উদ্ধার, আজি সে বসতি ধন্য হইল আমার। আজি মোর নয়ন ভাগ্যের নাহি সীমা, তারে দেখি যার শ্রীচরণ সেবে রমা। বলিতে আবিষ্ট হইলা পণ্ডিত শ্রীবাস, ঊর্ধ্ববাহু করি কান্দে ছাড়ে ঘন শ্বাস। গড়াগড়ি যায় ভাগ্যবন্ত শ্রীনিবাস, দেখিয়া অপূর্ব গৌরচন্দ পরকাশ। কি অদ্ভুত সুখ হইল শ্রীবাস শরীরে, ডুবিলেন বিপ্রবর আনন্দ সাগরে। হাসিয়া শুনেন প্রভু শ্রীবাসের স্তুতি, সদয় হইয়া বলে শ্রীবাসের প্রতি। স্ত্রী পুত্র আদি যত তোমার বাড়ির, দেখুক আমার রূপ করহ বাহির। সস্ত্রী হইয়া পুজো চরণ আমার, বর মাগো যেন ইচ্ছা মনেতে তোমার। প্রভুর পাইয়া আজ্ঞা শ্রীবাস পণ্ডিত, সর্বোপরি কর সঙ্গে আইলা তরিত। বিষ্ণু পূজা নিমিত্ত যতক পুষ্প ছিল, সকল প্রভুর পায়ে সাক্ষাতেই দিল। গন্ধ পুষ্প ধূপ দীপে পূজে শ্রীচরণ, সস্ত্রীক হইয়া বিপ্র করেন ক্রন্দন। ভাই পত্নী দাস দাসী সকল লইয়া, শ্রীবাস করেন কাকু চরণে পড়িয়া। শ্রীনিবাস প্রিয়কারী প্রভু বিশ্বম্ভর, চরণ দিলেন সর্ব শিরের উপর। অলক্ষিতে বলে প্রভু মাথায় সবার, হাসি বলে মতে চিত্ত হৌ সবাকার। হুঙ্কার গর্জন করি প্রভু বিশ্বম্ভর, শ্রীনিবাসে সম্মধিয়া বলেন উত্তর। ওহে শ্রীনিবাস কিছু মনে ভয় পাও, শুনি তোমা ধরিতে আইসে রাজ নাও। অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে যত জীব বৈশে, সবার প্রেরক আমি আপনার রসে। মুই যদি বলাম সেই রাজার শরীরে, তবে সে বলিবে সেহ ধরিবার তরে। যদি বা এমত নহে স্বতন্ত্র হইয়া, ধরিবারে বলে তবে মুই চাও ইহা। মুই গিয়া সর্ব আগে নৌকায় চড়িমু, এই মতো গিয়া রাজ গোচর হইমু। মরে দেখি রাজা কি রহিবে নৃপাসনে, বিহল করিয়া যে পাড়িমু সেইখানে। যদি বা এ মতো নহে জিজ্ঞাসিপে মোরে, সেহ মোর অভীষ্ট শুনো কহি তরে। শুনো শুনো ওহে রাজা সত্য মিথ্যা জানো, যতেক মোল্লা কাজী সব তোর আনো। হস্তি ঘোড়া পশু পক্ষী যত তোর আছে, সকল আনহ রাজা আপনার কাছে। এবে হেন আজ্ঞা করো সকল কাজিরে, আপনার শাস্ত্র কহি কান্দাও সবারে। না পারিল তারা যদি এতেক করিতে, তবে সে আপনা ব্যক্ত করি রাজাতে। সংকীর্তন মানা করো এগুলার বলে, যত তার শক্তি এই দেখিলি সকলে। মোর শক্তি দেখো এবে নয়ন ভরিয়া, এত বলি মত্ত হস্তি আনিমু ধরিয়া। হস্তি ঘোড়া মৃগ পক্ষী একত্র করিয়া, সেইখানে কান্দাইমু কৃষ্ণ বলাইয়া। রাজার যতেক গণ রাজার সহিতে,
সবা কান্দাইমু কৃষ্ণ বলি ভালো মতে। ইহাতে বা অপ্রত্যয় তুমি বাস মনে, সাক্ষাতেই করো দেখো আপন নয়নে। সম্মুখে দেখো এক বালিকায় আপনি, শ্রীবাসের ভাতৃসুতা নাম নারায়ণী। অদ্যাপি হো বৈষ্ণব মণ্ডলে যাঁর ধ্বনি, চৈতন্যের অবশেষ পাত্র নারায়ণী। সর্বভূত অন্তর্যামী শ্রী গৌরাঙ্গ চাঁদ, আজ্ঞা কইলা নারায়ণী কৃষ্ণ বলি কান্ত। 4 বৎসরের সেই উন্মত্ত চরিত, হা কৃষ্ণ বলিয়া কান্দে নাহিক সম্বিত। অঙ্গ বহি পড়ে ধারা পৃথিবীর তলে, পরিপূর্ণ হইল স্থল নয়নের জলে। হাসিয়া হাসিয়া বলে প্রভু বিশ্বম্ভর, এখন তোমার কি ঘুচিল সব ডর। মহাবক্তা শ্রীনিবাস সর্বতত্ত্ব জানে, আস্ফালিয়া 2 ভুজ বলে প্রভু স্থানে। কালরূপী তোমার বিগ্রহ ভগবানে, যখন সকল সৃষ্টি সংহারিয়া আনে। তখন না করি ভয় তোর নাম বলে, এখন কিসের ভয় তুমি মোর ঘরে। বলিয়া আবিষ্ট হইলা পণ্ডিত শ্রীবাস, গোষ্ঠীর সহিত দেখে প্রভুর প্রকাশ। 4 বেদে যারে দেখি বারে অভিলাষ, তাহা দেখে শ্রীবাসের যত দাসী দাস। কি বলিব শ্রীবাসের উদার চরিত্র, যাহার চরণ ধুলে সংসার পবিত্র। কৃষ্ণ অবতার যেন বসুদেব ঘরে, যতেক বিহার সব নন্দের মন্দিরে। জগন্নাথ ঘরে হইল এই অবতার, শ্রীবাস পণ্ডিত গৃহে যতেক বিহার। সর্ব বৈষ্ণবের প্রিয় পণ্ডিত শ্রীবাস, তান বাড়ি গেলে মাত্র সবার উল্লাস। অনুভবে যারে স্তুতি করে বেদ মুখে, শ্রীবাসের দাস দাসী তারে দেখে সুখে। এতে কে বৈষ্ণব সেবা পরম উপায়, অবশ্য মিলয়ে কৃষ্ণ বৈষ্ণব কৃপায়। শ্রীবাসের আজ্ঞা কইলা প্রভু বিশ্বম্ভর, না কহিও এসব কথা কাহারো গোচর। বাহ্য পাই বিশ্বম্ভর লজ্জিত অন্তর, আশ্বাসিয়া শ্রীবাসেরে গেলা নিজ ঘর। সুখময় হইলা তবে শ্রীবাস পণ্ডিত, পত্নী বধূ ভাই দাস দাসীর সহিত। শ্রীবাস করিলা স্তুতি দেখিয়া প্রকাশ, ইহা যেই শুনে সেই হয় কৃষ্ণ দাস। অন্তর্যামী রূপে বল রাম ভগবান, আজ্ঞা কইলা চৈতন্যের গাইতে আখ্যান। বৈষ্ণবেরও পায়ে মোর এই নমস্কার, জন্ম জন্ম প্রভু মোর হৌহলধর। নরসিংহ যদু সিংহ যেন নাম ভেদ, এই মতো জানি নিত্যানন্দ বলদেব। চৈতন্য চন্দ্রের প্রিয় বিগ্রহ বলায়, এবে অবধূত চন্দ্র করি যাঁরে গায়। মুগ্ধখণ্ড কথা ভাই শুনো এক চিত্তে, বৎসর এক কীর্তন করিলা যেন মতে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জানো, বৃন্দাবন দাসত চু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে শ্রী সংকীর্তন আরম্ভ বর্ণনং নাম 2য় অধ্যায়।